দিনের শেষ আলোটা যখন ধীরে ধীরে নরম মখমলের মতো সন্ধ্যায় মিশে যাচ্ছে, তখন তুমি দাঁড়িয়ে আছো একটা প্রাচীন জঙ্গলের একদম কিনারায়। খুব কম লোকেই জানে এর নাম, ফিসফিসানি জঙ্গল। ওপরের আকাশটা হালকা বেগুনে আর গোলাপি রঙে রাঙা, ধীরে ধীরে গভীর নীল রাতের কাছে হার মানছে। ঠান্ডা তাজা হাওয়া তোমার গায়ে লাগছে, সঙ্গে আসছে পাইন গাছের পাতার হালকা গন্ধ, ভেজা মাটির গন্ধ আর দূরের জংলি ফুলের মিষ্টি সুবাস। পেছনের পৃথিবীটা, হইচই তাড়াহুড়ো, একের পর এক চাহিদা, এখন অসম্ভব দূরে মনে হচ্ছে, যেন অন্য কোনো জীবনের কথা। তুমি প্রথম পা বাড়ালে সরু শ্যাওলায় ঢাকা পায়ে চলা পথে, যেটা জঙ্গলের একদম মাঝখানে নিয়ে যায়। পায়ের নিচের মাটি এত নরম, এত আরামের যে মনে হয় পৃথিবীর সবচেয়ে মোটা নরম গালিচার ওপর দিয়ে হাঁটছ। প্রতিটা পা ফেলার শব্দটা এত হালকা যে প্রায় শোনাই যায় না, শুধু একটা মৃদু আওয়াজ, যেটা চারপাশ থেকে উঠে আসা প্রকৃতির সুরের সঙ্গে পুরোপুরি মিশে যায়। দুপাশে উঁচু উঁচু গাছ দাঁড়িয়ে আছে চুপচাপ, দয়ালু রক্ষকের মতো। গুঁড়োগুলো সোজা আর মজবুত, ডালগুলো ওপরে এসে এমনভাবে মিশেছে যে একটা জ্যান্ত ছাদ তৈরি হয়েছে, যার ফাঁক দিয়ে বাকি আলোটা হাজার হাজার নরম সোনালি টুকরো হয়ে ছড়িয়ে পড়ছে। ওপরের পাতাগুলো হাওয়ায় একটু একটু নড়ছে, খুব জোরে নয়, শরৎকালে শুকনো পাতার খড়খড় শব্দও নয়, শুধু একটা হালকা ফিসফিসানি আওয়াজ, যেন অগন্তি ছোট্ট গলা মিলে তোমাকে সান্ত্বনা আর স্বাগত জানাচ্ছে। আর একটু গভীরে এসো, যেন বলছে এখানে বিশ্রাম নাও, সব ছেড়ে দাও। আওয়াজটা লয়ে লয়ে একটানা, আর তোমাকে ঠান্ডা সন্ধ্যায় গরম কম্বলের মতো জড়িয়ে ধরছে। তুমি ধীরে ধীরে হাঁটছ, কোনো তাড়া নেই, এখানে তাড়াহুড়ো করার কিছু নেই। ফিসফিসানি জঙ্গলে সময় অন্য রকম চলে, মিনিটগুলো ঘণ্টায় টানে, আর ঘণ্টাগুলো মনে হয় শান্তির মাঝে ঝুলে আছে। পথটা সামনে হালকা বেঁকে গেছে, তোমাকে ডাকছে, কিন্তু কখনো জোর করছে না। পথের দুধারে ফার্ন গাছ তাদের পাতাগুলো সুন্দর করে কুণ্ডলি পাকিয়ে খুলছে, অন্ধকারে হালকা জলজল করছে। আগের বৃষ্টির ছোট ছোট ফোঁটাগুলো এখনও তাদের ডগায় ঝুলছে, বাকি আলোটা ধরে হীরের মতো চকচক করছে। হাঁটতে হাঁটতে প্রতি শ্বাসে বাতাসটা আরও ঠান্ডা, আরও তাজা লাগছে। তুমি গভীর করে শ্বাস নাও, ফুসফুস ভরে যায় জঙ্গলের পরিষ্কার গন্ধে। শ্বাস ছাড়ার সময় ভেতর থেকে কি যেন একটা খুলে গেল, একটা টান টান ভাব, যেটা আগে টেরই পাওনি। কাঁধটা একটু নেমে গেল, চোয়ালটা আলগা হলো। যে চিন্তাগুলো কিছুক্ষণ আগেও দৌড়চ্ছিল বা জট পাকিয়েছিল, সেগুলো ধীরে ধীরে থামছে, যেন পুকুরের ঢেউ একটু একটু করে শান্ত হয়ে সমান হয়ে গেল। সামনে কোথাও খুব হালকা জলের শব্দ শোনা যাচ্ছে, হয়তো ছোট্ট ঝর্ণা বা মাটি ফুঁড়ে উঠে আসা কোনো ঝিরিঝিরি জল। শব্দটা দূরের, কিন্তু একটানা, পাতার ফিসফিসের নিচে একটা মৃদু সুরের মতো। মাঝে মাঝে ওপরের ডাল থেকে একটা পাখি ডাকে, তীক্ষ্ণ বা জরুরি নয়, শুধু একটা নরম সুরেলা স্বর, যেন একটা দীর্ঘশ্বাস। অন্য পাশ থেকে আরেকটা পাখি জবাব দেয়, আর কিছুক্ষণের মধ্যেই একটা হালকা গানের দল তৈরি হয়, এত নরম যে বিরক্ত করে না, যেন জঙ্গল নিজেই তোমার জন্য লড়ি গাইছে। আলোটা আরও কমে আসছে, কিন্তু মনে কোনো অস্বস্তি নেই, বরং শান্তি আরও গভীর হচ্ছে। রাত যত এগোচ্ছে, গাছগুলো যেন আরও লম্বা হয়ে উঠছে, তাদের কালো ছায়া ধীরে ধীরে উঠে আসা তারার পটে আশ্বাসের মতো লাগছে। জোনাকিরা দেখা দিতে শুরু করেছে, প্রথমে একটা দুটো, হাওয়ায় আলসে ভেসে বেড়াচ্ছে ছোট্ট লণ্ঠনের মতো। তারপর আরও অনেকে যোগ দেয়, পথটা তাদের নরম ঝিকমিক আলোয় ছেয়ে যায়। তারা ধীরে চলে, কোনো তাড়া নেই, আলো জ্বালে নেভায় তোমার হৃদয়ের ধীর লয়ে। তুমি একটু থামো আর চোখ বন্ধ করো। এখন শব্দগুলো তোমাকে পুরোপুরি ঘিরে ভরেছে, পাতার একটানা ফিসফিস, দূরের জলের আওয়াজ, মাঝে মাঝে পাখির ডাক, এত ছোট পোকার হালকা গুঞ্জন যে দেখাও যায় না। আর তার নিচে শুরু হয়েছে বৃষ্টির মৃদু টিপটিপ। ভারী বৃষ্টি নয়, ঝড় তো নাই, শুধু সবচেয়ে হালকা কুয়াশার মতো ঝিরিঝিরি, যেটা মাটি ভেজায় না, কিন্তু বাতাসে ভেজা মাটির তাজা গন্ধ ছড়িয়ে দেয়। প্রতিটা ফোঁটা ওপরের পাতায় পড়ে একটা ছোট্ট টুপ শব্দ করে, যেন পুরো জঙ্গলটা তোমার সঙ্গে একই লয়ে শ্বাস নিচ্ছে। চোখ খুলতেই সামনের পথটা জোনাকি আর ছাদের ফাঁক দিয়ে আসা তারার আলোয় হালকা জলজল করছে।
তুমি আবার হাঁটতে শুরু করো, আরও ধীরে, প্রতিটা অনুভূতি উপভোগ করতে করতে। পায়ের নিচের শ্যাওলা আরও ঠান্ডা, আরও নরম লাগছে, বাতাসটা আরও গভীর। তোমার শরীরটা এমন ভারী হয়ে যাচ্ছে যে খুবই আরামের, যেন মাধ্যাকর্ষণ নিজেই তোমাকে বলছে, আরাম করো, এই শান্তির মাঝে আরও গভীরে ডুবে যাও। আরও ভেতরে যেতে যেতে গাছগুলো বদলে যায়। কিছু গাছের গুঁড়ো এত মোটা যে ৩-৪ জন হাত ধরে দাঁড়ালেও ঘিরতে পারবে না। ছালগুলো গভীর খাঁজকাটা, নরম শ্যাওলা আর হালকা সবুজ ধূসর লাইকেনে ঢাকা। পাশ দিয়ে যেতে যেতে একটার গায়ে হাত ছোঁয়াও, ঠান্ডা, একটু ভেজা, কিন্তু এত মজবুত, এত প্রাচীন যে মনে হয় এই জায়গাটা তোমার আসার অনেক আগে থেকে ছিল আর তোমার যাওয়ার অনেক পরেও থাকবে। প্রতিটা ক্লান্ত মানুষকে একই শান্তি দিয়ে যাবে। পথে মাঝে মাঝে ছোট ছোট ফাঁকা জায়গা পড়ে। এক জায়গায় দেখো সাদা সাদা ছোট্ট ফুলের গালিচা, তোমার নখের চেয়েও ছোট, অন্ধকারে হালকা জ্বলছে। তারা এত হালকা দুলছে যে মনে হয় শুধু তারাই শুনতে পাচ্ছে কোনো গান। আরেক জায়গায় পড়ে আছে একটা গাছের গুঁড়ি, মোটা মখমলের মতো শ্যাওলায় ঢাকা। দেখলে মনে হয় পৃথিবীর সবচেয়ে আরামের বেঞ্চ। বসতে ইচ্ছে করে, কিন্তু পথটা আরও সামনে ডাকছে, আরও বড় শান্তির প্রতিশ্রুতি দিয়ে। বৃষ্টি চলছে হালকাভাবে, কখনো বাড়ছে না, কখনো তোমাকে ভিজিয়ে দেওয়ার চেষ্টাও করছে না, শুধু নিখুঁত সঙ্গী হয়ে আছে, নরম, একটানা, সান্ত্বনাদায়ক। শব্দটা সব জায়গায় আর কোথাও না, তোমাকে ঘিরে জড়িয়ে তোমার শ্বাসের অংশ হয়ে গেছে। প্রতিটা ফোঁটা পাতায় পড়ার সঙ্গে, হাওয়ার প্রতিটা ফিসফিসের সঙ্গে তোমার ভেতরের আরেকটা টান সরে যাচ্ছে। যে চিন্তাগুলো আগে জোর করে মনোযোগ চাইতো, এখন দূরের সেই ঝর্ণার পাতার মতো ভেসে চলে যাচ্ছে। তুমি হাঁটতেই থাকো, পথটা আলসে বেঁকে যায়, কখনো খাড়া নয়, কখনো কঠিন নয়, কখনো এত সরু হয় যে ফর্নগুলো পায়ে হালকা ছুঁয়ে যায়, কখনো চওড়া হয়ে ছোট গাছের সারি দিয়ে প্রাকৃতিক করিডোর তৈরি করে। তাদের পাতা বড় গাছের চেয়ে ব্রাইট সবুজ। সবসময় ফিসফিস চলছে, সবসময় জোনাকি ভাসছে, সবসময় বৃষ্টি পড়ছে তার নিখুঁত একটানা লয়ে। ঘণ্টার পর ঘণ্টা কেটে যায় বলে মনে হয়, যদিও ঠিক জানার উপায় নেই। এখানে সময় তার সাধারণ নিয়ম মানে না। তোমার পা আরও ধীর হয়, শ্বাস আরও গভীর হয়, চোখের পাতা অসম্ভব ভারী লাগে। জঙ্গলটা যেন বুঝতে পারে, আর চারপাশের শব্দগুলো আরও নরম, আরও ঘুম পাড়ানি হয়ে ওঠে। পাখিলা রাতের জন্য থেমে গেছে, পোকার গুঞ্জন চুপ হয়েছে, শুধু বৃষ্টি আর পাতা রয়ে গেছে, তাদের প্রাচীন নীরব ভাষায় কথা বলতে বলতে। অবশেষে তুমি এমন একটা জায়গায় পৌঁছাও যেখানে পথটা খুলে গিয়ে একটা চওড়া গোল ফাঁকা জায়গা হয়েছে। ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে একটা বিশাল গাছ। তুমি এত বড় গাছ এর আগে কখনো দেখনি। তার ডালগুলো চারদিকে ছড়িয়ে একটা প্রাকৃতিক গম্বুজ তৈরি করেছে, পুরো জায়গাটাকে আড়াল করে রেখেছে। এখানকার মাটি নরম ঘাসে ঢাকা, মাঝে মাঝে ক্লোভারের ছোপ আর সেই ছোট্ট সাদা ফুলগুলো। জোনাকিরা এখানে আরও বেশি, তাদের আলো ঘাসের ডগায় ঝুলে থাকা বৃষ্টির ফোঁটায় প্রতিফলিত হয়ে নিচে একটা ঝিকমিক সমুদ্র, আর ওপরে তারার বিশাল ঝকঝকে আকাশ। বিশাল গাছটা যেন তোমাকে কাছে ডাকছে। তুমি এগিয়ে যাও আর তার গোড়ায় একটা প্রাকৃতিক গর্ত দেখতে পাও। বড় বড় শিকড় বাইরে বেঁকে চেয়ারের হাতলের মতো হয়ে গেছে। বৃষ্টি পড়ছে, অথচ এখানটা শুকনো, ওপরের ঘন ছাদের জন্য। তুমি ধীরে ধীরে বসো, ঠান্ডা কাঠ আর মাটি তোমাকে পুরোপুরি ধরে রাখে। পিঠটা গুড়ে ঠেকালে তুমি অনুভব করো তার ভেতরে খুব হালকা কম্পন, শতাব্দী ধরে চলা জীবনের ধীর স্থির স্পন্দন। এই জায়গা থেকে পুরো ফাঁকা জায়গাটা নরম আলোয় ডুবে থাকে দেখা যায়। বৃষ্টি ওপরের পাতায় তার মৃদু তাল বজায় রাখে, কিন্তু মাঝে মাঝে এক দুটো ফোঁটা এসে ঘাসে লাগে। বাতাস একদম ঠান্ডা, একদম স্থির। তোমার শরীর আরও গভীরে শান্তিতে ডুবে যায়। হাত দুটো পাশে ভারী হয়ে পড়ে থাকে, পা দুটো আরাম করে ছড়িয়ে দাও। মাথাটা একটু পেছনে হেলিয়ে গাছের গায়ে ঠেকিয়ে তুমি ওপরে তাকাও, ডালের ফাঁক দিয়ে তারার দিকে। ফিসফিস এখন আরও নরম, প্রায় অনুভূতি হয়ে গেছে। জঙ্গলটা তোমার সঙ্গে শ্বাস নিচ্ছে। শ্বাস নাও, ঠান্ডা পরিষ্কার বাতাস ফুসফুস ভরে যায়। শ্বাস ছাড়ো, সব টান বেরিয়ে যায়। শ্বাস নাও, শান্তি ঢুকে। শ্বাস ছাড়ো, দিন বেরিয়ে যায়। আবার আরও ধীরে, আরও গভীরে। জোনাকিরা তাদের ধীর নাচ চালিয়ে যায়, বৃষ্টি তার মৃদু গান গায়। বিশাল গাছটা তোমাকে নিরাপদে জড়িয়ে রেখেছে। কিছু করার নেই, কিছু ভাবার নেই, কিছু সমাধান করার নেই। শুধু এই মুহূর্ত,
এই নিখুঁত একটানা শান্তির মুহূর্ত। চোখের পাতা আরও ভারী হয়, জেগে থাকা আর ঘুমের মাঝের সীমানা ঝাপসা হয়ে যায়। জঙ্গলের শব্দগুলো ফিস ফিস, বৃষ্টি, দূরের জল একটা একক সান্ত্বনাদায়ক স্রোতে মিশে তোমার চিন্তাগুলোকে নরম করে ভাসিয়ে নিয়ে যায়। তুমি ভাসছ, উড়ছ, আরও গভীরে ডুবছ সবচেয়ে নরম স্বাগত জানানো অন্ধকারে। ঘুম আসে হঠাৎ পড়ে যাওয়ার মতো নয়, বরং ধীর, শান্তিপূর্ণ সমর্পণের মতো। ফিসফিসানি জঙ্গল তোমাকে কাছে জড়িয়ে ধরে, তার চিরন্তন বাহুতে হালকা দোলা দেয়। স্বপ্ন শুরু হয়, জোরালো বা তাড়াহুড়ো করা স্বপ্ন নয়, সবচেয়ে নরম শান্তিপূর্ণ স্বপ্ন, যেখানে শুধু অফুরন্ত সবুজ আলো, ঠান্ডা হাওয়া আর পাতায় বৃষ্টির চিরন্তন শব্দ। তুমি নিরাপদ, তুমি শান্ত, তুমি গভীর নিখুঁত বিশ্রামে আছো। আর